আমাদের বক্কলটা চলতে চলতে ডিস্টার্ব করেছে, তাই বক্কলটায় আমরা ভ্যাসলিন দিচ্ছি যাতে ভালোভাবে মাটিটা কাটা হয়। পুকুরটা মাটি কাটতে কাটতে আমাদের একটু ডিস্টার্ব হয়েছে বক্কলটা। এই যে বক্কল আমাদের বসে আছে, লিপস্টিক লাগানো হয়ে গেলে ফের আমাদের বক্কল চলবে। লিপস্টিক লাগানো হচ্ছে। বন্ধু আমার লিপস্টিক লাগাচ্ছে, বন্ধু দেখ আমার দিকে একটু। হ্যাঁ বাবা, আমাদের বক্কলে একটু ডিস্টার্ব হয়েছে, লিপস্টিক লাগানো হয়ে গেলে খুব জোর চলবে। মাল দে, মাল শেষ হয়ে গেছে। আপনারাও মাছ চাষ করো, ফালতু বসে না থেকে মাছ চাষ করো, মাছে এখন প্রচুর লাভ, সবাই মাছ চাষ করো।